ব্যাহত হলো ট্রেন চলাচল শিয়ালদহ মেন শাখায়। কখন থেকে ব্যাহত হয়েছে ট্রেন চলাচল জানিয়ে দেব বিস্তারিত, সঙ্গে থাকুন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত চোখ রাখুন। আপনি দেখছেন নিউজ অল টাইমস, আপনার সাথে আছি আমি তন্ময়। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটি বাজিয়ে দিন প্রতিটি নতুন খবরের আপডেট সবার আগে পেতে। দশমীর দুপুরেই ঘটেছে এই বিপত্তি। শিয়ালদহ রানাঘাট মেন লাইনে ট্রেন চলাচল ব্যাহত হলো একটি মালগাড়ির ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায়। জানা যাচ্ছে শুক্রবার দুপুরে হালিশহর স্টেশনের কাছে একটি মালগাড়ির ইঞ্জিনের ব্রেকডাউন হয়। এর ফলে আপ লাইনের পরপর ট্রেন দাঁড়িয়ে যাওয়ায় দীর্ঘক্ষণ নৈহাটি স্টেশনে দুটি লোকাল ট্রেনকে প্রায় ৪৫ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে বলে দাবি যাত্রীদের। এর ফলে কল্যাণী রানাঘাট লালগোলা কৃষ্ণনগর রুটের যাত্রীরা চরম সমস্যায় পড়েন। তবে এদিন দশমী উপলক্ষে ছুটি থাকায় যাত্রীদের ভিড় কম থাকায় বেশি ভোগান্তি হয়নি বলেই মনে করেছেন যাত্রীরা। পূর্ব রেল সূত্রে জানা যাচ্ছে, আপলাইনে মালগাড়িটি যাওয়ার সময় হালিশহর স্টেশনের কাছেই ইঞ্জিন বিকল হয়ে যায়। যেহেতু শিয়ালদহ মেন লাইনের নৈহাটি রানাঘাট শাখায় ডবল লাইন, ফলে আপ লাইনটি পুরোপুরি স্তব্ধ হয়ে পড়ে এই ঘটনায়। পূর্ব রেল জানিয়েছে, এই ঘটনার জেরে আপ লাইনে দুটি স্টাফ স্পেশাল ট্রেনকে প্রায় ৪০ মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এছাড়াও আরও কয়েকটি ট্রেন ১০ থেকে ২০ মিনিট পর্যন্ত আটকে থাকে বিভিন্ন স্টেশনে, ফলে চরম ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। পরে অন্য একটি ইঞ্জিন এনে আপ লাইনে থেকে মালগাড়িটি সরিয়ে নিয়ে যাওয়ার পর ওই শাখায় ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। এখনকার খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন এই চ্যানেলটির। ধন্যবাদ।